হ্যালো। হ্যাঁ ভাই, আমি এখন ভাই বঙ্গোপসাগরে। হ্যাঁ ভাই, বঙ্গোপসাগরে এখন ওই কি স্পিড বোট চালাচ্ছি। স্পিড বোটও আটকে গেছে। যাচ্ছি তো রে ভাই, এদের শাকপালার কাছাকাছি। মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে রাস্তা রাস্তা ডুবে গেছে। পুরো শহরের মধ্যে মনে হয় যে এক হাঁটু করে পানি। ভিডিও করে রাখতেছি, দেখাবো না আপনি। আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা বৃষ্টি হচ্ছে আর কতটা কীরকম। না দেখলে বুঝতে পারবেন না। ভাই আমি আসতেছি ভাই, রাস্তার মধ্যে। হ্যাঁ, আর আপনি ওই যে ভিভোর ডিসপ্লে পাওয়া যায়নি, ভিভোর ডিসপ্লে পাওয়া যায়নি, ভিভোর ডিসপ্লে পাওয়া যায়নি, ভিভো পাওয়া যায়নি। না, বাজারে নাই, দেরি হবে এক এক সপ্তাহ। আচ্ছা, এই হলো আমাদের বগুড়ার অবস্থা। যদি 1 ঘন্টা বৃষ্টি হয় তাহলে রাস্তা আর বের হওয়া যায় না। রাস্তা দিয়ে বের হলে নর্দমার কাদা টাদা যত কিছু আছে সব পায়ে ওঠে, কাপড় টাপড় ভিজে যায়। দেখলাম তো কী অবস্থা। সামনে আরেকটু আছে, আরেকটু দেখাবো, সেজন্য অপেক্ষা করেছি। আবারও শুরু হলো বৃষ্টি। রাস্তা এটা হলো বগুড়া শহরের বৃষ্টির কিছু অংশ। বৃষ্টি হলে শহরের বাইরে, মানে শহর থেকে বের হতে যে রাস্তাগুলো আছে, সেই রাস্তাগুলো এভাবে বৃষ্টিতে মনে করেন ডুবে যায়। আর শহরের মধ্যে তো আছেই, শহরের মধ্যে ঢুকতে পারেনি, যার কারণে আপনাদের দেখাতে পারলাম না যে বৃষ্টি কতখানি, কী রকম। একটু বৃষ্টি হলে, 1 ঘন্টা বৃষ্টি হলে রাস্তা দিয়ে আর হাঁটা যায় না, নৌকা চালাতে পারে। আজকের মধ্যে